কোন দেশে সবথেকে বেশি ভূমিকম্প হয়? অপশন এ চায়না, অপশন বি জাপান, অপশন সি থাইল্যান্ড, অপশন ডি তুরস্ক। বন্ধুরা, সঠিক উত্তরটি দেওয়ার জন্য আপনি সময় পাবেন 5 সেকেন্ড। এই 5 সেকেন্ডে একটা সাবস্ক্রাইব, একটা লাইক হয়ে যেতেই পারে। সঠিক উত্তরটি হলো জাপান। পৃথিবীর যে কোনো দেশের চেয়ে বেশি ভূমিকম্প অনুভূত হয় জাপানে। ভৌগোলিক অবস্থানগত কারণেই এখানে বেশি ভূমিকম্প হয়। জাপানে প্রতি বছর গড়ে 2000-এর মতো ভূমিকম্প সংঘটিত হয়ে থাকে। 2011 সালে 10,000-এর বেশি ভূমিকম্প হয়েছিল।